আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, প্রতিদিন ইউটিউবে হাজার হাজার গিগাবাইটের ইউটিউব ভিডিও আপলোড হয়। তো এর মধ্যে আপনার চ্যানেলটি যদি নতুন হয়, আপনার যদি নির্দিষ্ট সাবস্ক্রাইবার সংখ্যা না থাকে, তাহলে কিন্তু আপনার ভিউয়ার আসে না। তো আজকের এই ভিডিওতে আমরা দেখাবো যে কমপ্লিট প্রসেসটা কিভাবে আপনি একজন নতুন ইউটিউবার হয়ে থাকলে আপনি ভিডিওগুলো তৈরি করবেন এবং আপলোড করবেন। বাকি কাজ আপনার ভিডিওর মধ্যে যদি কন্টেন্টটা যদি ঠিক থাকে, আপনার ভিডিও আপলোডিংয়ের প্রসেসগুলো যদি ঠিক থাকে, অবশ্যই আপনার যে ভিউয়ার তাদের যে টাইমলাইনে ভিডিওগুলো যাবে। তো আজকে আমরা স্টেপ বাই স্টেপ যেটি দেখব সেটি হচ্ছে কমপ্লিট প্রসেস ইউটিউব ভিডিও আপলোড করার জন্য। ভিডিওটি সামান্য দীর্ঘ হলেও অবশ্যই কষ্ট করে একবার দেখে নেবেন, তাহলে সারা জীবন আপনার কাজে আসবে। তো সর্বপ্রথমে আপনার যে ভিডিওটি আপনি আপলোড করতে চান সেটি আমি ধরে নিলাম যে আপনি রেডি করে রেখেছেন। সেই ভিডিওর জন্য একটা থাম্বনেল অবশ্যই আপনি রেডি করে রাখবেন। তার পরবর্তীতে হচ্ছে সেই ভিডিও টাইটেলটা কিভাবে লিখতে হবে সেটা আমরা দেখাবো, ডিসক্রিপশনটা কিভাবে লিখতে হয় সেটা দেখাবো, কিভাবে ট্যাগগুলো লিখতে হয় এবং কিভাবে আদার ভাইটাল সিটিং আছে সেগুলো আপনাদের সম্পর্কে দেখাবো। তো প্রথমে কথা হচ্ছে ভিডিওটা, এটা চাইলে আপনি মোবাইলেও আপনি রেকর্ড করতে পারেন, অথবা আপনার যদি ডিএসএলআর থাকে সেখানে আপনি রেকর্ড করতে পারেন এবং এডিট করে নেবেন। পরবর্তীতে হচ্ছে আপনি এই থাম্বনেলগুলো পিকচার অথবা ফটোশপ ইউজ করতে পারেন। বর্তমানে অ্যান্ড্রয়েডে নানা প্রকার খুব ভালো মানের থাম্বনেল তৈরি করার জিনিস পাওয়া যায়, সেগুলো দিয়ে করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আমরা বেসিক জিনিসটা জেনে গেলাম। তো সর্বপ্রথমে আমরা যেটি করব সেটি হচ্ছে আমরা চলে যাব ইউটিউবে যাওয়ার পর আপনি যেই চ্যানেলে আপনার ভিডিওটি আপলোড করতে চান সেটিকে সাইন ইন করে নেবেন। জাস্ট আমরা এই চ্যানেলে আপনাদেরকে দেখাবো যে ভিডিও আপলোড করব আমার এই চ্যানেলটিতে। তো আমার এখানে উপরে প্লাস চিহ্ন দেখতে পাচ্ছেন, জাস্ট আমি এটাতে ক্লিক করব। তারপরে বলা হচ্ছে আপলোড এ ভিডিও, জাস্ট আপলোড এ ভিডিওতে আমরা ক্লিক করব। তো যখনই আপলোড এ ভিডিওতে ক্লিক করব আমাদের সামনে এরকম প্রসেস দেখাবে। পূর্বে যারা ইউটিউবে ভিডিও আপলোড করেছেন তাদের প্রসেসটি ভিন্ন ছিল, এখনকার প্রসেসটি ভিন্ন। তো জাস্ট সর্বপ্রথমে আমাকে এই যে সিলেক্ট ফাইল অপশন এটাতে ক্লিক করতে হবে। এটাতে যখনই ক্লিক করব তখন আমাকে দেখাচ্ছে যে কোন ফাইলটি আমি আপলোড করব, যেটা আমি অলরেডি তৈরি করে রেখেছি। আপনারাও এইরকমভাবে তৈরি করে রাখবেন, নির্দিষ্ট প্লে লিস্ট করে রাখবেন, তাহলে যেটি সুবিধা হবে আপনি পরবর্তীতে ভিডিওটি খুব সহজেই কিন্তু খুঁজে পাবেন। তো যাই হোক, এখানে আমরা যে ভিডিওটি আপনাদের জন্য রেখেছি সেটি হচ্ছে, জাস্ট একটু চেক করে নেই আসলে কোন ভিডিওটি রেখেছি। আমরা এখানে একটি ভিডিও রেখেছি, এই ভিডিওটি আমি এখন আপলোড করব। তো আপলোড করার আগে দেখুন, নর্মালি যেটি হয় সেটি হচ্ছে যে এখানে তারিখটা কিন্তু দেখাচ্ছে। তো এরকম তারিখের জায়গায় আপনি যেটি করবেন সেটি হচ্ছে এটার নামটা চেঞ্জ করে নেবেন, রিনেম করে নেবেন। এটা আপনার কাজে আসবে, এটা আমরা অনেকেই জানি না বা করি না। তো এটা আমি নামটা দিয়ে দিচ্ছি যে আমি যেহেতু একটু ভূমি সংক্রান্ত ভিডিওটি, তো এই জন্য জাস্ট আমি ভূমি সংক্রান্ত একটি নাম দিয়ে দিচ্ছি। তো এখানে আমরা জাস্ট রিনেম করে দিচ্ছি যে আমরা জমির দলিল কিভাবে পাবেন। এটি আপনার যেই সম্পর্কিত ভিডিও হবে সেই সম্পর্কে আপনি যেটি করবেন ভিডিওর নামটি দিয়ে দিবেন। এটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ এটিও আপনার একটি ট্যাগ হিসাবে কাজ করে। তো জাস্ট এটিতে আমরা সিলেক্ট করে এই ওপেনে ক্লিক করলাম। তাহলে এখন যেটি হচ্ছে আমাদের জন্য যে দেখুন ভিডিওটা আপলোড হওয়ার জন্য প্রসেসটা শুরু হয়েছে। তো প্রথমে আমাদেরকে বলা হচ্ছে সেটি হচ্ছে যে টাইটেলটা আমরা কি লিখব। তো মনে রাখবেন টাইটেলটা বাংলা এবং ইংরেজি দুটোতেই আপনি লিখবেন, আপনার যেই বিষয় যেই ক্যাটাগরির ভিডিও হোক। তো আমরা এখানে যদি লিখি, প্রথমে ইংলিশ দিয়ে লিখতেছি ল্যান্ড ওনারশিপ ডকুমেন্ট। এটি লেখার পর আপনি চাইলে দুটো স্ল্যাশ দিতে পারেন, দিয়ে আপনি বাংলায় লিখবেন। আমরা এখানে লিখতে চাচ্ছি যেটি সম্পত্তির দলিল কিভাবে পাবেন। তো আপনার ক্ষেত্রে আপনি যে সম্পর্কে ভিডিও হবে সেরকম দিবেন। আমি এখানে আরেকটু লাগিয়ে দিব বাপ দাদার সম্পত্তি দলিল কিভাবে পাবেন। এতটুকু দেওয়ার পর এখনকার নিয়ম অনুযায়ী আপনি চাইলে এখানে হ্যাশ দিয়ে আপনার চ্যানেলের যে নামটি আছে সেটি আপনি এখানে দিয়ে দিতে পারেন, কিন্তু সেটি আপনার খুব ভালো হবে। আপনি যদি এপিসোড হিসাবে দিতে চান এপিসোডও দিয়ে দিতে পারেন, যাতে আপনার ভিউয়াররা বুঝতে পারে।
তো পরবর্তীতে আসতেছে যে ডিসক্রিপশন, তো ডিসক্রিপশনটি মনে রাখবেন এটি আমার বাই ডিফল্ট পূর্বে ছিল, এই জন্য দেখাচ্ছে, নর্মালি কিন্তু থাকে না। তো এটি আমি আপনাদেরকে ডিলিট করে দিচ্ছি, কারণ হচ্ছে যাতে আপনারা বুঝতে পারেন, ডিলিট করে দিলাম। তো এরকম ডিসক্রিপশনটা আপনি কি লিখবেন, তো ডিসক্রিপশনে সর্বপ্রথম আমরা যেটা হ্যাশট্যাগ ইউজ করব, এখনকার নিয়ম অনুযায়ী হ্যাশট্যাগ ব্যবহার করা হয়। এখানে আপনি যদি নতুন ইউটিউবার হয়ে থাকেন, সর্বপ্রথমে যেটি করেন যে আপনার নামটি আপনি হ্যাশট্যাগে নিয়ে আসেন, আজিম উদ্দিন, যেহেতু আমার চ্যানেলটির নামও আজিম উদ্দিন। পরবর্তীতে আমার ভিডিও সম্পর্কে, আমার যেহেতু জমি বিষয়ক আমি ল্যান্ড দিলাম, এটা চাইলে আপনি বাংলায় নিতে পারেন। পরবর্তীতে আমি ওনারশিপ, সর্বোচ্চ আপনি অসংখ্য দিতে পারেন, 3টি কিন্তু তারা কাউন্ট করবে। তো যাই হোক, আমাদের হ্যাশট্যাগটা হয়ে গেল। তো এখানে খুব ছোট্ট করে আপনার ভিডিওটা কি সম্পর্কে আপনি চাইলে লিখতে পারেন, আপনি বাংলা ইংলিশ যেভাবে আপনার ভিডিও সেভাবে লিখতে পারেন। তো এখানে আমরা যদি লিখি যে বাপ দাদার সম্পত্তির দলিল কিভাবে পাবেন, এতটুকু লিখলেই যথেষ্ট। তো এরপরে আপনি যেটি করবেন, আপনার চ্যানেল সংক্রান্ত যেটি আছে, আপনার চ্যানেল সংক্রান্ত মানুষ যাতে আপনার সাথে যোগাযোগ করতে পারে সে সংক্রান্ত অবশ্যই আপনি যেটি করবেন যে একটি আপনার সোশ্যাল যে সমস্ত মিডিয়া আছে সেগুলোর লিঙ্কগুলো রাখবেন। তো এক্ষেত্রে আমরা এখানে দেখুন যে আমার সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো আমি এখানে লিখে রেখেছি এবং আমার আদার ইউটিউব চ্যানেলের লিঙ্কগুলো লিখে রেখেছি। আপনিও দয়া করে যদি আপনার থাকে কপি করে নেবেন, কপি করে জাস্ট এখানে আমরা যেটি করব সেটি হচ্ছে পেস্ট করে দিব। তো চলে আসলো। তাহলে যেটি হলো সেটি হচ্ছে যে আমার আরও যে সমস্ত চ্যানেল আছে ভিউয়াররা সেগুলো জানতে পারবে। তো বন্ধুরা, এক্ষেত্রে নতুন সিস্টেমে আপনি যেটি করতে পারেন, এই যে আমি এখানে টাইটেলটা লিখলাম বাপদাদার সম্পত্তির দলিল কিভাবে পাবেন, এটা জাস্ট এখান থেকে আপনারা নতুন সিস্টেমে যেটি করবেন, যেটি খুবই কার্যকর, জাস্ট মাউসটা রেখে আপনি গুগলে সার্চ করবেন যে আসলে মানুষ এই নামে বা এই কিওয়ার্ড দিয়ে তল্লাশি দিচ্ছে কিনা। তো নিচের দিকে যদি আমরা যাই, যে দেখুন মানুষ আসলে আরও কি কি জানতে চাচ্ছে। তো আমরা যেটি করবো, এই সার্চ রিলেটেড টু বাপদাদার সম্পত্তি, এটাকে এখান থেকে আমরা কপি করে নিব। তো নেওয়ার পর আমরা জাস্ট এখানে আবার এটাকে কি করব, নিচের দিকে এটাকে আমরা পেস্ট করে দিব, অথবা চাইলে আপনি এটার উপরেও করতে পারেন, আপনার যেখানে খুশি। জাস্ট এখানে আমরা পেস্ট করে দিব। দেওয়ার পর এখানে লেখা আছে দেখুন, সার্চ রিলেটেড টু বাপদাদার সম্পত্তির দলিল কিভাবে পাবেন। তো এটা আপনি এভাবে দিতে পারেন, এটা ইউটিউবের পলিসির বিরুদ্ধে যাবে না, কোনো সমস্যা নেই, এভাবে আপনি দিতে পারেন। তো এগুলো থাকলে যেটি হবে, এগুলো দিয়ে তল্লাশি দিলেও আপনার ভিডিওটি তাদের সামনে দেখাবে। তো পরবর্তীতে আসি বন্ধুরা, থাম্বনেল। থাম্বনেল তো আপনারা সবাই চিনেন, আপলোডে থাম্বনেলে আমরা ক্লিক করব। তো অলরেডি আপনি যেটি করেছেন যে একটি অবশ্যই থাম্বনেল তৈরি করে রেখেছেন। আমি জাস্ট যে থাম্বনেলটি তৈরি করেছি সেটি আপনাদেরকে যদি দেখাই, জাস্ট এখানে সম্ভবত আমি রেখেছি, আপনি অবশ্যই রাখবেন, যাতে এই থাম্বনেলের নামটাও আপনারা রিনেম করে দিবেন। তো আমি এখানে বাপদাদার জমির দলিল কিভাবে পাবেন আজিম, এটি হচ্ছে আমার থাম্বনেল। তো এটি জাস্ট আমি আপলোড করব, তাহলে যেটি হয় এটিও আপনার একটি ট্যাগ হিসেবে কাজ করবে। দেখেন এখানে যে আমরা ফাইল নামটি দেওয়া আছে জমির দলিল কিভাবে পাবেন, এটা আমার একটা ট্যাগ হিসেবে কাজ করতেছে। এই যে থাম্বনেলটা আছে এটাও আমার একটা ট্যাগ হিসেবে কাজ করতেছে। মনে রাখবেন, আপনার কাজ হচ্ছে কোয়ালিটি সম্পন্ন ভিডিও তৈরি করা এবং সেগুলো আপলোড করে ইউটিউব আপনাকে যে সমস্ত অপশন দিচ্ছে সেগুলো ফিল আপ করে দেওয়া। পরবর্তীতে অবশ্যই ভিডিওটা আপনার আজকে না হোক কালকে অবশ্যই চলবে। তার পরবর্তীতে হচ্ছে বন্ধুরা প্লে লিস্ট। তো প্লে লিস্টটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনি যদি নানা প্রকার বিষয় ভিডিও তৈরি করেন তাহলে অবশ্যই প্লে লিস্ট করে দিবেন, তাহলে যেটি হবে আপনার সেই রিলেটেড ভিডিওগুলো মানুষ যখন একটি দেখবে বাকিগুলো চলে আসবে। তো আমি এখানে অনেকগুলো আমার যেটি আছে যে প্লে লিস্ট আছে, তো আমার ভিডিওটা যে রিলেটেড আমি সেই রিলেটেড মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখানে আমরা ল্যান্ড বা জমি জমা এই যে প্লে লিস্ট আছে এখানে আমরা দিয়ে দিচ্ছি ডান। আর আপনার যদি না থাকে আপনি জাস্ট এখানে নিউ প্লে লিস্টে ক্লিক করলে আপনি প্লে লিস্ট তৈরি করতে পারবেন। তো আমরা ডান করলাম। পরবর্তীতে অডিয়েন্স, এটি ইউটিউবের একটি নতুন রুল। এক্ষেত্রে আপনি সবসময় আপনার ভিডিওটি যেহেতু অবশ্যই অ্যাডাল্টদের জন্য, বাচ্চাদের জন্য না, তো এই জন্য আমরা নো ইটস নট মেড ফর কিডস এটিতে ক্লিক করে রাখবো। তো তার পরবর্তীতে আপনি চাইলে আবার এজ রেস্ট্রিকশনও দিতে পারেন, অর্থাৎ আপনার ভিডিওটার মধ্যে যদি এমন কিছু থাকে সেক্ষেত্রে আপনি এখানে ইয়েস 18 বছরের কমে যারা আছে তারা দেখতে পারবে না, এটিও ক্লিক করে দিতে পারেন। তো আমরা এখন চলে যাব মোর অপশনে। তো মোর অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করলে আপনি যদি কোনো কারো কাছ থেকে পেইড নেন, টাকা পয়সা নেন ভিডিওটা
ইউটিউবে দেওয়ার জন্য, তাহলে এখানে আপনি ক্লিক করে দিবেন যে মাই ভিডিও কন্টেন্ট পেইড প্রমোশন, যখন বিভিন্ন কোম্পানি আপনাকে অফার করবে। তার পরবর্তীতে সেটি হচ্ছে যে ট্যাগটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। দেখুন এখানে আমরা যেটি করেছি, আমার চ্যানেলের নামটি আমি এখানে ট্যাগ হিসেবে দিয়েছি। তো এক্ষেত্রে আপনি সর্বোচ্চ 500 সংখ্যার ট্যাগ দিতে পারবেন। তো এক্ষেত্রে আমরা যদি ল্যান্ড লিখি, এভাবে ল্যান্ড বা জমি জমা লিখি, জমি জমা লেখার পর এন্ট্রি প্রেস করলে চলে আসবে, অথবা জমির মালিকানা এটি লেখার পর আপনারা যদি কমা দেন, তাও কিন্তু কমা দিয়ে এন্টার দিলেও কিন্তু হয়ে যাবে যে কোনো একটি। তো এক্ষেত্রে সবচেয়ে বেস্ট সলিউশন সেটি হচ্ছে, আমি আপনাদেরকে যেটি বলবো সেটি হচ্ছে, আপনারা যেটি করবেন, এই যে আপনার যে ট্যাগটি আছে, টাইটেলটি আছে, এটিকে আপনি জাস্ট কি করবেন, গুগলে চলে যাবেন। একবার গুগলে গিয়ে আপনি গুগলে তল্লাশি দিবেন যে আসলে মানুষ কি দেখতে চাচ্ছে, মানুষ কি সার্চ দেয়, এই যে জিনিসগুলো, এগুলোকে আপনি এখান থেকে কপি করে নিতে পারেন, অথবা আপনি জাস্ট এটাকে ইউটিউবে চলে যাবেন। আবার ইউটিউব খুলে ইউটিউবে তল্লাশি দিয়ে দেখবেন আপনি যে ভিডিওটা তৈরি করছেন, যে প্রকৃতির ভিডিওটা তৈরি করছেন, অন্য কেউ আসলে সেই ভিডিও তৈরি করেছি না, যদি করে থাকে তাহলে কি কি তারা হেডলাইন দিয়েছে। তো জাস্ট আমরা দিলাম। তো দেখুন এখানে নানা প্রকার কিন্তু দেওয়া আছে। তো এক্ষেত্রে সবচেয়ে বেশি ভালো হবে আপনি যদি এই যে টিউব বডি সাইন ইন করে রাখেন। আমরা নেক্সট ভিডিওতে দেখাবো যে টিউব বডি সাইন ইন করা থাকলে এগুলো দেখাবে। তো জাস্ট আমি এখন যেটি করছি, এই ভিডিওতে আমরা এইভাবে ক্লিক করতেছি, করার পরে আমরা এর যেটি করতে পারবো, ট্যাগগুলো নিতে পারবো। আপনার যদি টিউব বডি থাকে তাহলে আপনি কিন্তু এই কাজটি করতে পারবেন, অর্থাৎ কি কি ট্যাগ দিয়েছে আপনি সেগুলো জানতে পারবেন। তো এখান থেকে আমরা এই যে সামান্য ট্যাগগুলো আছে এগুলোকে কপি করে নিব। কপি করে নেওয়ার পর কপি টু ক্লিপবোর্ড করব, করার পর আমরা আমাদের চ্যানেলে এগুলো কপি করে দিব, অর্থাৎ এখানে আমরা কপিটা পেস্ট করে দিব। তো তাহলে দেখুন মোটামুটি 500-এর মধ্যে 250টা হয়ে গেছে, 254 হয়ে গেছে। বাকিটা আপনি আপনার ভিডিও রিলেটেড দিয়ে দিবেন। পরবর্তীতে হচ্ছে ভিডিও ল্যাঙ্গুয়েজ, অবশ্যই এটা বাংলাতে রাখবেন। ক্যাপশন সার্টিফিকেট এটা আমাদের জন্য ততটা গুরুত্বপূর্ণ না, তারপরে প্রথমটি আপনি দিয়ে রাখবেন। পরবর্তীতে বলা হচ্ছে যে রেকর্ডিং যে ডেট অ্যান্ড লোকেশন, তো এটির ক্ষেত্রে সর্বপ্রথম মনে রাখবেন এগুলো যখন আপনার কপিরাইট ক্লেম আসবে অথবা অন্য কেউ দাবি করবে সেটির জন্য গুরুত্বপূর্ণ। আপনার ভিডিওটি আপনি কবে রেকর্ড করলেন বা ভিডিওটি আপনার কবে থেকে, জাস্ট সে ডেটটি দিয়ে দিবেন। আর লোকেশনটা এটা আপনি চাইলে নির্দিষ্ট লোকেশন দিতে পারেন। তো আমি জাস্ট এটা যেটি করতেছি বাংলাদেশ দিয়ে দিচ্ছি, কারণ ইউটিউবে যখন অ্যাডভান্স সার্চে আমরা যাব বাংলাদেশ লিখলে আপনার ভিডিও সেখানে আসতেও পারে। তার পরবর্তীতে যেটি আসতেছে সেটি হচ্ছে যে আমাদের জন্য লাইসেন্স অ্যান্ড ডিস্ট্রিবিউশন। লাইসেন্সের ক্ষেত্রে দুটো থাকে, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড লাইসেন্স, মানে হচ্ছে ভিডিওটি আপনার, এটি অন্য কেউ ব্যবহার করতে পারবে না। আরেকটা হচ্ছে ক্রিয়েটিভ কমন, মানে হচ্ছে অন্য কেউ চাইলে সেটা সামান্য পরিমাণ ব্যবহার করতে পারবে আপনাকে থ্যাঙ্কস দিয়ে। তো তার পরবর্তীতে হচ্ছে অ্যালাও এমবেডেড, এটা যদি আপনার ওয়েবসাইট থাকে তাহলে আপনি এটি ক্লিক করে রাখবেন, না থাকলে এটাতে আপনি ক্লিক উঠিয়ে দিবেন, এটা ততটা গুরুত্বপূর্ণ না। তারপরে হচ্ছে পাবলিশড, আপনার যারা সাবস্ক্রাইবার থাকবে তাদেরকে যদি নোটিশ দিতে চান এটি ক্লিক করা থাকবে, আর যদি নোটিশ না দিতে চান এটি আপনি উঠিয়ে দিবেন। তারপরে হচ্ছে আপনার ভিডিওটা কোন ক্যাটাগরির, প্রতিটি ভিডিওতে আপনি ক্যাটাগরি চেঞ্জ করতে পারবেন। আপনার যদি নিউজ রিলেটেড হয় নিউজ দিয়ে দিবেন, মিউজিক হলে মিউজিক, যে সংক্রান্ত। তো আমার এই ভিডিওটি আমি এডুকেশন ক্যাটাগরিতে রেখেছি, যেহেতু এটি একটি এডুকেশন সংক্রান্ত। পরবর্তীতে আপনার ভিডিওতে যারা কমেন্ট করবে সেখানে যদি কোনো খারাপ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে সেগুলো আপনি চাইলে এখান থেকে হোল্ড করতে পারেন, আপনার কমেন্ট সেকশনটা আপনি ডিসেবলও করে দিতে পারেন। তো আমি জাস্ট এখানে হোল্ড অল কমেন্ট ফর রিভিউ অথবা হোল্ড পটেনশিয়াল ইনঅ্যাপ্রোপ্রিয়েট এটাকে রেখেছি। আর এখানে বলা হচ্ছে শর্ট বাই, তো এখানে আপনি টপ করে দিতে পারেন বা নিউয়েস্ট করে দিতে পারেন। তো দেখেন আমাদের মোটামুটি আমরা অনেক কিছু কিন্তু করে ফেললাম। তো এক্ষেত্রে তার পরবর্তীতে আমরা এখানে যাব নেক্সটে আমরা ক্লিক করার পরে আপনার ভিডিওটা যখন শেষ হবে শেষের দিকে আপনি চাইলে ইন্ড স্ক্রিন লাগাতে পারেন, এবং আপনার ভিডিওর মাঝে মধ্যে আপনি এই যে অ্যাড কার্ড লাগাতে পারেন। তো আমরা দেখি যে ইন্ড স্ক্রিন কিভাবে লাগায়, অ্যাড দিয়ে দিব আমরা। দিয়ে দেওয়ার পর এখানে আপনাকে অপশন দিচ্ছে নানা প্রকার, আপনি চাইলে দুটো ভিডিও লাগাতে পারেন অথবা সাবস্ক্রাইবার বাটন একটি ভিডিও লাগাতে পারেন, নানা প্রকার অপশন দিচ্ছে। জাস্ট আমরা এখানে ভিডিওর ক্ষেত্রে ক্লিক করি। তো আমাদেরকে যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে বেস্ট ফর ভিউয়ার, এটাতে না রেখে আমরা এখানে চুজ স্পেসিফিক ভিডিও। আমার পূর্বে যে ভিডিওগুলো আছে বা আপনার পূর্বে যে ভিডিওগুলো আছে সেগুলো এখানে দেখাবে, আপনি যেটিকে দেখাতে চান সেটিতে এখানে লিখে দিবেন। আর মোস্ট রিসেন্ট আপলোড এটি এভাবে রাখবেন, তাহলে আপনার যেটি হবে পুরাতন ভিডিওগুলোতে নতুন যে ভিডিওগুলো আপলোড করবেন সেগুলো এখানে যাবে। তো এই পর্যন্ত হচ্ছে বন্ধুরা পন্থা,
তারপরে আমরা যেটি করব এই সেভ অপশনে ক্লিক করব, তাহলে সেভ হয়ে যাবে। তো অ্যাড কার্ডটা সেটি হয় অনেক ক্ষেত্রে আমরা যেটি করি সেটি হচ্ছে ভিডিওর মধ্যে অনেক কথা বলি যে পুরাতন ভিডিওটা দেখে নেবেন। তো এরকমভাবে আমরা অ্যাড কার্ড করতে পারি। ধরলাম যে এই 10 সেকেন্ড পরে আমরা এখানে বললাম যে ভিডিওটি দেখে নেবেন। তো এই ক্ষেত্রে আমরা এখানে অ্যাড কার্ড করতে পারি, ভিডিও প্লেলিস্ট, চ্যানেল, নানা প্রকার কিছু। তো আমরা জাস্ট ভিডিওতে ক্লিক করলাম, একটি ভিডিও আপনাদের কাট করে দিচ্ছি, যে হ্যাক রিকভারি করলাম। তো দেখুন, তাহলে যেটি হয় ভিডিওটা দেখতে দেখতে উপরে এভাবে নোটিফিকেশন আসে, ভিউয়ার চাইলে সেখান থেকে যেতে পারে। তো এটিকে আমরা সেভ অপশনে ক্লিক করে দিলাম। তো সমস্ত কিছু হয়ে গেল আমাদের। আমরা এখন যাব নেক্সট অপশনে। নেক্সটে যাওয়ার পর আমাদেরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এটি মনে রাখবেন, সব সময় আপনি প্রাইভেট মোডে ভিডিওটা আপলোড করবেন। প্রাইভেট মোডে আপলোড করা হচ্ছে আপনার ভিডিওতে যদি কোনো কন্টেন্ট থাকে, কপিরাইট ক্লেম থাকে, সেটা আপনি বুঝতে পারবেন। আপনার ভিডিওটা মনিটাইজড হবে কিনা সেটা বুঝতে পারবেন, ভিডিওটা নিজে দেখতে পারবেন। সবচেয়ে বেস্ট হচ্ছে প্রাইভেট মোডে রাখবেন। আর আনলিস্টেড হচ্ছে যদি আপনি কাউকে শুধু দেখাতে চান, তাকে লিঙ্কটা দিবেন, সে দেখতে পারবে। আর পাবলিকে দিলে আপনার সরাসরি হয়ে যাবে। আর পাবলিকের মধ্যে ইনস্ট্যান্স প্রিমিয়ার, এটা হচ্ছে আপনি যখন ভিডিওটা আপলোড করবেন এটার সাথে সাথে মানুষকে 2 মিনিটের একটা নোটিশ দিবে, দিয়ে যেভাবে আমরা বিভিন্ন রকম সিনেমা, ছবি একসাথে দেখি, তো ওই রকমভাবে আপনার ভিডিওটা একসাথে প্রিমিয়াম হবে। অথবা সেটি হচ্ছে আপনি চাইলে শিডিউল করতে পারেন, অর্থাৎ আজকে ভিডিওটা আপলোড করে 4 দিন, 5 দিন, 1 মাস পরেও পাবলিশ করার নির্দিষ্ট টাইম দিতে পারেন, অটোমেটিক সেটা পাবলিশড হয়ে যাবে। তো আমি আপাতত এটা প্রাইভেট মোডে রাখতেছি। রাখার পরে আমরা এই যে সেভ অপশনে ক্লিক করব। তো করার পরে আমার ভিডিওটি ইনশাআল্লাহ যেটি হয়ে গেল, সেভ হয়ে গেল, ইউটিউবে চলে গেল। তো দেখুন এখানে কিন্তু দেখাচ্ছে আমার ভিডিওটা, তার এখানে প্রাইভেট মোড দেখাচ্ছে। জাস্ট এখন আমি যদি এটাকে যেটি করি সেটি হচ্ছে, যদি এটাকে এখানে ক্লিক করে যদি পাবলিক করে দিই, এটি কিন্তু সবাই দেখতে পারবে। তো এরকম আমি এই ভিডিওতে এখন ক্লিক করে ভিডিওটা আমি নিজে ইউটিউবে দেখি সর্বপ্রথম, যে আমার সব কিছু ঠিক আছে কিনা, যাবতীয় কিছু দেখার পরে আপনি যেটি করবেন যে এখানে আবারও যেটি বলবো, এটি আমরা টিউব বডি নিয়ে নেক্সট ভিডিওতে আলোচনা করব। এগুলো আপনি এখানে জাস্ট প্লাস করলে আপনার ট্যাগের মধ্যে এগুলো চলে যাবে। তো সর্বপ্রথম আমরা যেটি করব সেটি হচ্ছে ভিডিওটি আমরা ইউটিউবে দেখি যে কেমন দেখাচ্ছে। জাস্ট ইউটিউবে আমরা ভিডিওটি দেখি। তো জাস্ট সাউন্ডটা আমি কমিয়ে দিলাম। তো দেখুন আমরা লোকেশন দেওয়াতে এখানে বাংলাদেশ দেখাচ্ছে, আমাদের যে টাইটেলটা সেটা দেখাচ্ছে, হ্যাশট্যাগটা দেখাচ্ছে, এই প্রাইভেট মোডটা এখানে কিন্তু দেখাচ্ছে প্রাইভেট মোড। আর আমরা ভিডিওটা কবে পাবলিশ করলাম, কবে এটা আপলোড করেছি সেটাও কিন্তু দেখাচ্ছে। তো যাই হোক, এখন আমরা এই ভিডিওটা পরবর্তীতে আমরা আপলোড করব, পাবলিক করব। আর এই ক্ষেত্রে যে টিউব বডি নিয়ে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। এভাবে আপনি করার পরে যেটি করবেন সেটি হচ্ছে আপনার ভিডিওটা যখন আপনি পাবলিক করে দিবেন, আপনি শেয়ার করবেন। শেয়ারের ক্ষেত্রে অবশ্যই ফেসবুক, টুইটার, আপনার টুইটার অ্যাকাউন্ট বানিয়ে নেবেন, ফেসবুক পেজ বানিয়ে নেবেন। এটা ছাড়াও আরও অসংখ্য সোশ্যাল মাধ্যম আছে, সেগুলোর মধ্যে আপনি শেয়ার করবেন। তাহলে আপনার ভিডিওটা অবশ্যই আজকে না হোক কালকে, একদিন না একদিন অবশ্যই চলবে। অবশ্যই আপনি ইউটিউবে সফল হবেন। ওই জন্য যে কোনো ভিডিও শুধু গড়ে ভিডিও আপলোড করার চাইতে একটা কোয়ালিটি সম্পন্ন ভিডিও আপলোড করে ভিডিও যত কিছু দেওয়া দরকার সেগুলো যদি দেন, আজকে না হোক কালকে হলে আপনি সফল হবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং ইউটিউব রিলেটেড যদি আপনাদের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশন জানাবেন। আমরা এই টেক রোস্টেড চ্যানেলটিতে ইউটিউব সংক্রান্ত ভিডিওগুলো আপলোড করে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।